हाई फ्रेंड्स वेलकम टू माई चैनल बंग बिউটি एंजल सोनाली। तो आमी प्लाम्पेर किछु जिनिस अर्डार दिएछिलाम सेगुलो आजके एसे गेছে। तो आमी এই একটা ছোট স্মল আনবক্সিং ভিডিও বানিয়ে নেব ভাবলাম। তো দেখো তোমরা কেমন এসে প্রোডাক্টগুলো। তো ফ্রেন্ডস আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, এটা প্লাম্পের। তো এখান থেকে আমি একটা ছোট ময়শ্চারাইজার টোনার আর একটা ফেস ওয়াশ নিয়েছি। 399 পড়েছে আমার। তো বক্সটা এসে গেছে, ডেলিভারি হলো। তো আমি এটা ভালো করে স্যানিটাইজ করে নিয়েছি অলরেডি। তো এই যে স্যানিটাইজার, তো এবার আমি এটাকে ওপেন করে দেখব যে কেমন সাইজের এসছে। প্লামের জিনিস আমি আগে ইউজ করিনি, তবে আমি শুনেছি নাইট ক্রিমটা খুব ভালো, তাই আমি একটা মানে ছোট 399 বক্স নিয়ে দেখব যে আমার স্কিনে শ্যুট করে কিনা সব কিছু, তাহলে আমি আবার রিপারচেস করব। তো ওপেন করে দেখিনি কি আছে ভেতরে। ও ওপেন করার সঙ্গে সঙ্গে এগুলো এসে গেছে। তো এগুলো সামথিং স্টিকার মেবি, আপনি চাইলে লাগাতে পারেন। যাই হোক, প্লাম্পের এই যে এইটা নাইট ক্রিম, আমি শুনেছিলাম খুব ভালো এটা। তো আমি এটা 399 পারচেস করলাম। আবার যদি ভালো লাগে তো এইটা নেব, আমি ইচ্ছে আছে। তো প্লাম্পের কাজলও খুব ভালো শুনেছি, তো দেখা যাক। ও সো কিউট, একটা ছোটো পাউচ এসছে। এই পাউচের মধ্যে এসছে একদম সবকটা প্রোডাক্ট। তো পাউচটা ওপেন করে দেখি। তো এটা হলো ছোট একটা পাউচ। এটা ট্যুর পারপাস কেউ যদি যায় আর এরকম একটা ছোট পাউচ নিয়ে নেয়, বেশ ভালো। মানে বড় কিছু নিতে হচ্ছে না, সব কিছুই চলে আসবে। আচ্ছা, এটা গ্রিন টি অ্যালকোহল ফ্রি টোনার, ছোট মিনি সাইজ। তো এটা একটা এসছে, সাথে ফেস ওয়াশ একটা ছোট্ট, খুবই কিউট জিনিসগুলো। আর এসছে একটা ছোট ময়শ্চারাইজার। আচ্ছা, এটা নাইট জেল এসছে, গ্রিন টি নাইট জেল। আচ্ছা, এটা আমি ইউজ করে দেখবো আমার স্কিনে কেমন যাচ্ছে, তারপরে আমি রিপারচেস করব বড় প্যাকটা। খুবই ছোট ছোট প্যাকে এসছে, কিউট কিউট। আমার ছোট ছোট এরকম প্যাক পছন্দ। আর ভেতরে বোধহয় ইনস্ট্রাকশন আছে। হ্যাঁ, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এরকম কিছু আছে। তো এরকম দিয়েছে। খুব কিউট লেগেছে প্রোডাক্টগুলো। তো আমি ইউজ করে তোমাদেরকে জানাবো কেমন রেজাল্ট দিচ্ছে আমার ফেসে। তো এই আর আমার এই আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর যে স্টিকারগুলো এসছে সাথে, খুবই কিউট কিউট স্টিকার, চাইলে লাগাতে পারো। আমি ভাবছি কোথাও লাগাবো স্টিকারগুলো, বেশ কিউট স্টিকার। যাই হোক, তো আমি ইউজ করে তোমাদের অবশ্যই